দেখুন, এই মহিলাটি ছেলেটির কেকের মধ্যে একটু ওষুধ মিশিয়ে দেয়, যেটি খাওয়ার পরে ছেলেটি মহিলার জন্য পাগল হয়ে যাবে। মহিলাটি ছেলেটিকে কেক খেতে দেয়, তারপর সে মনে মনে তার ভবিষ্যতের কথা চিন্তা করতে থাকে। কিন্তু তখন মহিলাটি দেখতে পায় এই মেয়েটি সেখান থেকে এক পিস কেক নিয়ে ছেলেটিকে খেতে দিয়েছে। তখন মহিলাটি ছেলেটির থেকে কেকটি নিতে গেলে সেটি গিয়ে মাটিতে পড়ে এবং এই কুকুরটি এসে কেকটি খেয়ে নেয়। তখন মহিলাটি ওইদিকে তাকালে দেখতে পায় ছেলেটি কেকটি খেয়ে নিয়েছে, কিন্তু এই কুকুরটি কেক খাওয়ার কারণে মহিলার জন্য পাগল হয়ে যায়। তখন মহিলাটি পানি নিয়ে কুকুরের উপর দিলে কুকুরটি ঠিক হয়ে যায়। তারপর মহিলাটি ঘরে এসে দেখতে পায় তার ঘরে কেউ একজন এসেছে। তখন এই মহিলা মনে মনে অনেক খুশি হয়ে যায়, কিন্তু এই মহিলা দরজা খোলার পরে কি দেখলো সেটা দেখার আগে নামাজ পড়তে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো। মহিলাটি দরজা খুলে দেখতে পায় এই বুড়ো লোকটি তার জন্য অপেক্ষা করছে। আসলে ওই সময় ছেলেটি তার কেকটিকে বুড়ো লোকটিকে খেতে দিয়েছিল।